আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আসছে কোরবানি ঈদে যারা 2 পার্টের ডাবল ডোর ফ্রিজ কিনবেন তাদের জন্য আজকের এই রিভিউটি। আজকের এই ভিডিওতে চেষ্টা করব ডাবল ডোর ফ্রিজ সম্পর্কে কিছু তথ্য দিয়ে সহযোগিতা করার। আজকের ভিডিওতে সরাসরি ভিতরের অংশে চলে আসি। ফ্রিজটি মূলত 2 পার্টের, কিছুটা আলমারির মতো দেখতে। ফ্রিজটা নন ফ্রোস্ট। আপনি ফ্রিজ থেকে সহজেই যে কোনো খাবার বের করে নিতে পারবেন। বরফ চারপাশ থেকে ধরে রাখবে না, শুধু খাবারটাই বরফ হবে। এইটার ভিতরে দুটি অংশ, এক পাশে যেটা থাকে সেটা হচ্ছে ডিপ, আর এই একটু বড় পার্ট যেটা সেটা হচ্ছে নর্মাল। এটা মূলত 40% ডিপ এবং 60% নর্মাল হয়ে থাকে। প্রতিটা সাইড আলাদা আলাদা করে কন্ট্রোল করার জন্য আলাদা আলাদা থার্মোস্টার। আপনারা দেখবেন এখানে ম্যাক্সিমাম, মিডিয়াম এবং মিনিমাম আপনারা 3টা ক্যাটাগরিতে ফ্রিজটা নিয়ন্ত্রণ করতে পারবেন। এটাতে আলাদা যে একটা ফিচার আছে সেটা হচ্ছে এনার্জি এফেক্টিভ টেকনোলজি। এটাতে নর্মালে 1টি, 2টি, 3টি, 4টি, 5টি র্যাক রয়েছে। একে একে করে 5টি র্যাক রয়েছে। অনেক স্পেস থাকবে এটাতে। তাছাড়া নিচে একটি আলাদা বক্স থাকবে যেটাতে আপনি ভেজিটেবল আইটেম আলাদা করে রাখতে পারবেন। আমরা যদি একটু দূর থেকে দেখি 5টি র্যাক, আর এই 5টি র্যাকের সামনে যে ডোরেও আপনার আলাদা আলাদা করে 5টি পট পাবেন। যেমন আপনি যদি আলাদা আলাদা জিনিস রাখতে চান, পানি কিংবা ডিম, মিট এরকম টাইপের যদি আলাদা আলাদা কিছু রাখতে চান, সেজন্য এখানেও 5টি পকেট পাবেন আপনি দরজার মধ্যে। ডিপেও সেম, আপনি 5টি র্যাক পাবেন। এটার ভিতরে যদি আমরা দেখি, এটা ডাইনামিক এয়ার ফ্লো, যেটা বাতাসের মাধ্যমে, সম্পূর্ণ বাতাসের মাধ্যমেই এটা ঠান্ডা করবে, যার ফলে আপনার আলাদা আলাদা প্যাকেটগুলো আলাদা আলাদা বরফ হয়ে থাকবে, একটা আরেকটার সাথে লাগবে না কিংবা ফ্রিজের সাথে লাগবে না। হাই এফিকেন্ট মেটাল কুলিং। এটার সবচেয়ে নিচে আছে একটা হচ্ছে আপনার মিট বক্স, যেখানে আপনি আলাদা আলাদা মাছ মাংসগুলো রাখতে পারবেন। প্রতিটা রেখে রাখতে পারবেন, এটা আলাদা একটা বক্স করে দেওয়া হয়েছে। 1টি, 2টি, 3টি, 4টি, মোট 5টি র্যাক থাকবে। আর ডিপের যে ডোর থাকবে, এই ডোরের মধ্যে আপনার আলাদা আলাদা 5টি পকেট পেয়ে যাবেন, পকেট পট যেগুলো আপনার প্রয়োজনীয় জিনিসগুলো আপনি চাইলেই হাতের নাগালে রাখতে পারবেন, যেগুলো আপনি খুব যখন প্রয়োজন তখন নিয়ে নিতে পারবেন। এখন জেনে নাকি এটা টেকনোলজি সম্পর্কে, এটা সম্পূর্ণ ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, যার ফলে আপনি 30 থেকে 60% বিদ্যুৎ সাশ্রয়ী পাবেন। যদি একটা ফ্রিজে মূলত 100 টাকায় বিদ্যুৎ বিল আসে, সেক্ষেত্রে এটার ক্ষেত্রে আসবে 40-50 সর্বোচ্চ, এরকম 30 থেকে 60% বিদ্যুৎ সাশ্রয়ী হয়। রীতিমতো ওয়ালটন অন্যান্য ফ্রিজের মতো এটা তো 12 বছরের কম্প্রেসারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এটার মডেলটার নাম হচ্ছে MNI E6C। এটা রেটেড ভোল্টেজ 220 থেকে 240, রেটেড ফ্রিকোয়েন্সি হবে 50 হার্জ। এটার গ্রোস ভলিউম 563 লিটার, আর নেট ভলিউম পাবেন হচ্ছে 501 লিটার। কুলিং টেকনোলজি হবে EFCS, MFG টেকনোলজি হবে জার্মানি। রীতিমতো সব ফ্রিজের মতো এই ফ্রিজেও কোম্পানি ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি ব্যবহার করছে, যার ফলে আপনি এটার খাবারটা লং টাইম দুর্গন্ধমুক্ত থাকবে, ফ্রেশ থাকবে। অ্যান্টিফাঙ্গাল ডোর গ্যাসকিট, যার ফলে কোনো ব্যাকটেরিয়া ফ্রিজে প্রবেশ করতে পারবে না। ওয়াইড ভোল্টেজ ডিজাইন, যার ফলে আপনার এক্সট্রা ভোল্টেজ আপ ডাউন করার জন্য কোনো ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করতে হবে না। রীতিমতো অন্যান্য ফ্রিজের মতো এটা তো 100% কপার কন্ডেন্সার থাকবে। তাছাড়া কোম্পানির ওভার কনফিডেন্স যেটা হচ্ছে যে আপনার 100% কপার কনফিডেন্স যদি প্রমাণিত না হয়, তাহলে তারা 1 লক্ষ টাকা পুরস্কার দেবে। এটা মূলত মার্সেলের একটা ফ্রিজ। ওয়ালটনেরও সেম ফ্রিজ আছে, যেটা ডিজিটাল ডিসপ্লে দ্বারা নিয়ন্ত্রিত হয়। আপনি দেখবেন যে ডিজিটাল ডিসপ্লেতে সব ধরনের
আলাদা আলাদা ফিচার আছে, আপনার সবগুলা নিয়ন্ত্রণ করতে পারবেন আঙ্গুলের স্পর্শের দ্বারাই। যেটা ডিজিটাল ডিসপ্লে সহ আছে সেটার বর্তমান প্রাইস হচ্ছে 87,490 টাকা। আর যদি ডিজিটাল ডিসপ্লে ছাড়া হয় তাহলে এটার দাম হবে 82,490 টাকা। রেফ্রিজারেটর শুধুমাত্র যে একটা প্রয়োজন তাও না, এখন একটা বিলাসিতায় পরিণত হয়েছে। সেজন্যই আপনারা দেখতে পাচ্ছেন যে একটা অত্যাধুনিক ডিজাইনে এই ফ্রিজটি তৈরি করা, যা আপনার শুধু প্রয়োজন মেটাবে না, আপনার ঘরকে আরও আকর্ষণীয় সৌন্দর্য বাড়িয়ে দিবে। ওয়ালটনের এরকম ডাবল ডোর ফ্রিজগুলো যদি আপনারা ক্যাশ কিংবা কিস্তিতে কিনতে চান, সেক্ষেত্রে আপনার নিকটস্থ ওয়ালটন প্লাজা লেখা যে শোরুম, সেই শোরুম থেকে আপনি কিনতে পারেন। প্রতিটা শোরুম থেকে আপনার চাইলে কিস্তিতেও কিনতে পারবেন। কিস্তিতে ক্রয় করার জন্য আপনার আইডি কার্ডের ফটোকপি, 2 কপি ছবি এবং 2 জন জামিনদার এবং তাদের আইডি কার্ডের ফটোকপি অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। আর মূল মূল্যের কমপক্ষে 20% টাকা জমা দিলেই আপনি আপনার কাঙ্ক্ষিত ফ্রিজটি ক্যাশ অথবা কিস্তিতে নিয়ে নিতে পারবেন। আপনারা যদি কোনো কিছুর রিভিউ জানতে চান অথবা ওয়ালটনের কোনো পণ্য সম্পর্কে যদি জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।